ওরম করো না, হাই মিঠু কাম থেকে না। যাও এখানে যাও। ওর নাম মিঠু, ও আল্লাহ বলতে চেষ্টা করে। বসো, পিছিয়ে টান দিয়ে বসো। তো মানুষের মতো মোবাইল দেখে, মানুষের মতো বসে থেকে মোবাইল দেখে, ওটাকে মোবাইল দেখার জন্য পাশে আসতেছি, দেখতে দিচ্ছি না তো ওই জন্য রাগ হচ্ছে। যাও তুমি ওখানে যাও, যাও ওখানে যাও। তোমাদের তা ভদ্র তো। বাসায় সবাইকে বলে